ডিয়ার স্টুডেন্টস, আমরা এখন শিখব যে ডিজেল ইঞ্জিনের যে ফুয়েল সিস্টেম আছে সে সম্পর্কে শিখব। কারণ হচ্ছে আমরা পূর্বে থিওরিতে দেখেছি যে ডিজেল ইঞ্জিনের ফুয়েল সিস্টেমের যে ইঞ্জেক্টর আছে, ইঞ্জেক্টরের মাধ্যমে যে ডিজেলটা কম্প্রেসড হয়, অর্থাৎ এটা কি ইঞ্জিন? কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন। তাকে বলে ডিজেল ইঞ্জিনকে কি ইঞ্জিন বলে? সিআই ইঞ্জিন, মানে কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন। সেজন্য এই কম্প্রেশনটা কিভাবে হয়, কোথায় হয়, কোন যন্ত্রের মাধ্যমে হয়, কোনটার নাম কি, সে সম্পর্কে আমরা একটু ভালো মতো আজকে শিখব। দেখো, এই যে এখানে এই সাইডটাই হচ্ছে ফুয়েল সিস্টেমের অংশ, এর ভিতরে এটা হচ্ছে লো প্রেশার পাম্প, তাকে হ্যান্ড পাম্পও বলে। একটু খেয়াল করি, এই যে খুলে দিলাম তো, দেখছো, খেয়াল করছো? এইটা কখন ব্যবহার করে? যখন তোমার এই ফুয়েল লাইনে বাতাস প্রবেশ করে। আমরা একটু খেয়াল করি কোনটা, যে এই ডিজেল ইঞ্জিনের ভিতরে কিন্তু এয়ার লক হয়। কি লক হয়? আর পেট্রোল ইঞ্জিন হলে ব্যাপার লক হবে। তাহলে এয়ার লক যখন হবে, যখন বাতাস বের করবো, তখন আমরা এই লো প্রেশার পাম্প এরকম পাম্প করে, অর্থাৎ বাতাসটাকে একটা জায়গায় নিয়ে তারপরে এয়ার ব্লিডিং করব। কিভাবে করব ওইটা আমরা পরে শিখাবো। এখন আমরা শিখি যে এইটার নাম হলো কি? লো প্রেশার পাম্প, তাকে হ্যান্ড পাম্পও বলে। আর এটা হলো হাই প্রেশার পাম্প। এটা কি পাম্প? হাই প্রেশার পাম্প। এখন এই যে এখানে আছে, এটাকে বলা হয়, এটা হইল গভর্নর। কি এটা? গভর্নর। ইঞ্জিনের অ্যাক্সিলেটরের ভিতরে যত চাপ প্রয়োগ করবে, এই গভর্নর কী হবে, তখন এরকম খুলে যাবে, খুলে যেয়ে ইঞ্জিনের স্পিড বেড়ে যাবে। আমরা কথা বুঝতে পারছি? আচ্ছা, এখন আমরা মূল কথা চলে আসি। এখন এই যে আমাদের একটা হাই প্রেশার পাম্প আছে, আমাদের কিন্তু মনে রাখতে হবে ডিজেলের কিন্তু বার্নিং পয়েন্ট খুবই কম। যেহেতু ডিজেলের বার্নিং পয়েন্ট কম, কম্প্রেসনের মাধ্যমে এখানে ওই সাকশন, কম্প্রেশন, পাওয়ার, এক্সজস্ট স্ট্রোকগুলো সম্পূর্ণ করে থাকে, সকল স্ট্রোকগুলো সম্পূর্ণ করে ইঞ্জিন পরিচালিত হয়। সুতরাং এখানে বার্নিং পয়েন্ট কম থাকার কারণে ডিজেল যতই স্প্রে করুক না কেন, করলেও মনে করো যে যদি বার্নিং পয়েন্ট কম থাকার কারণে যদি কম্প্রেস ঠিকমতো না হয়, না বার্ন হয়, তাইলে পরে না বার্ন হওয়ার জন্য এখানে একটা যন্ত্র ব্যবহার করি। এই যে যন্ত্রটা আমরা একটু দেখি সবাই, এই যে দেখো এখানে একটা যন্ত্র আছে। এই যন্ত্রটার নাম হচ্ছে, একটু খেয়াল করি, এই যেখানে দেওয়া আছে না, এখানে এই যন্ত্রটার নাম হচ্ছে হিটার প্লাগ। কি প্লাগ? হিটার প্লাগ। মাথায় রাখো, এই হিটার প্লাগ তো নাম বলছি, তাকে কিন্তু গ্লু প্লাগও বলে। কি বলে? গ্লু প্লাগ বলে, হিটার প্লাগ বলে। কথা বুঝতে পেরেছি? এই যে এটা। যাক, এখন আসো, তো এই হিটার প্লাগটা যখন ইঞ্জিন স্টার্ট করে, তখন এটা গরম থাকে, লাল হয়ে যায়। তখন কি হয়, যদি তোমার এই বার্ন না হয় ডিজেলটা, তখন এই গরমের কারণে, এই হিটার প্লাগের কারণে তখন সহজে বার্ন হতে সহযোগিতা করে। আমরা কথা বুঝতে পারছি? তাইলে গত ক্লাসে যেহেতু আমরা কি দেখেছিলাম, ইঞ্জেক্টরের প্রকারভেদ ইঞ্জেক্টরগুলো দেখছিলাম। সেই ইঞ্জেক্টরটা কোথায় ব্যবহার করে আমরা এখন দেখো, এই যে দেখাচ্ছি, দেখো, এই যে এটা একটা ইঞ্জিন আছে, এই ইঞ্জিন হেডের মধ্যে লাগানো আছে 4টা ইঞ্জেক্টর, 1, 2, 3, 4। এই 4টে ইঞ্জেক্টরের সাথে কিন্তু আমরা একটু খেয়াল করি, হাই প্রেশার পাম্পের সাথে সংযোগ করা আছে। ধর আমি একটার কথাই ধরি, আমি এইটা ধরি, যদি এইটা ধরি, এটা কার সাথে সংযোগ করা আছে? হাই প্রেশার পাম্পের সাথে সংযোগ করা আছে। হাই প্রেশার পাম্পে কী করে, যখন এই ফুয়েলটাকে, ডিজেলটাকে যখন কম্প্রেসড করে হাই প্রেশার দেয়, সেই প্রেশারেই কিন্তু এই ইঞ্জেক্টরের মাধ্যমে সিলিন্ডারে প্রবেশ করে। কথা কি আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, এখন একটা ইঞ্জেক্টর আমরা খুলে দেখি যে কোন জায়গায় কীভাবে ডিজেলটা ইনজেক্ট হচ্ছে, কোথায় যাচ্ছে। একটা ইঞ্জেক্টর আমরা এখন খুলে দেখি, একটু খেয়াল করি আমরা। এই যে একটা ইঞ্জেক্টর আমরা একটু খুলি, হ্যাঁ, এই তো খুলে গেছে না? এই যে একটা ইঞ্জেক্টর আমরা খুললাম, এই ইঞ্জেক্টরটা একটু দেখি, এই যে দেখা এখানে কম্বাসন চেম্বার দেখা যাচ্ছে। আমরা যদি একটু খেয়াল করি, এই যে কম্বাসন চেম্বার, এই চেম্বারে কি হচ্ছে আমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করি। আমি দুইটা কথা বলছি, কম্বাসন চেম্বার আছে এবং এই হিটার প্লাগ আছে। যখন ফুয়েল এখানে প্রবেশ করবে, স্প্রে করবে, ডিজেল স্প্রে করার পরে এই হিটার প্লাগে কিন্তু তখন এটাকে আগুন দিয়ে দেয়, হিট করে দেয়, ফলে কি হয়, সহজে বার্ন হয়। বার্ন হয়ে তখন ইঞ্জিন পরিচালনা করতে সহযোগিতা করে। আমরা এই কথা বুঝতে পেরেছি? আচ্ছা, তাইলে মোটামুটি এখন আমরা এটা
প্রবেশ করিয়ে দিই। আমরা এই সম্পর্কে আলাদাভাবে আমরা ক্লাস নেব, কোনো অসুবিধা না, ধারাবাহিকভাবে তোমরা দেখতে থাকবা। একটু আচ্ছা, এই 4টে ইঞ্জেক্টরের সাথে 4টে হিটার প্লাগ আছে, আমরা একটু দেখি। এই একটা হিটার প্লাগ, প্লিজ, তোমার সুন্দর প্রশ্ন করছো। একটা হিটার প্লাগ, এই 2টা হিটার প্লাগ, এই হলো 3 নম্বর হিটার প্লাগ, এই 4 নম্বর হিটার প্লাগটা দেখা যাচ্ছে না, এদিকে আছে। এই যে আমরা একটু খেয়াল করি, এই 4 নম্বর হিটার প্লাগ আছে, এই যে নিচে 4 নম্বর হিটার প্লাগ দেখা যাচ্ছে, দেখছো? হ্যাঁ, তাইলে হিটার প্লাগ প্রত্যেকটি সিলিন্ডারের সাথে প্রত্যেকটি স্পার প্লাগ নিচে একটা করে থাকবে। কোথায় থাকবে? কম্বাসন চেম্বারের এখানে থাকবে। আমরা কথা বুঝতে পেরেছি? তাইলে মোটামুটি আমরা এবার দেখি যে এই ইয়াটা একটু লাগাই দিই আমরা। বাস, ঠিক আছে। তাইলে পরে মোটামুটি এটুকু আমরা শিখতে পারলাম যে এই একটি ডিজেল ইঞ্জিনে যে ইঞ্জেক্টর ব্যবহার করে, সেই ইঞ্জেক্টরটা ফুয়েলটা কোথায় বার্ন করে, এবং বার্ন যদি না হয় তাইলে পরে কে সেটাকে বার্ন করতে সহযোগিতা করে। সাধারণত এটা বেশি হলে শীতপ্রধান দেশে বেশি হয়, আমাদের দেশে সাধারণত এই ধরনের প্রবলেম খুব একটা হয় না। যদি প্রবলেম হয়, সেই প্রবলেমকে সলভ করার জন্যই হিটার প্লাগ ব্যবহার করা হয়ে থাকে। মোটামুটি এটুকু আমরা বুঝতে পারছি কি না? পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে এই ডিজেল ইঞ্জিন সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আমরা শিখব, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।